আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ডিজিটাল লজিক ডিজাইনের হাফ সাবট্রাক্টর এবং ফুল সাবট্রাক্টর নিয়ে ভিডিও নিয়ে আসছি। তো হাফ সাবট্রাক্টর এবং ফুল সাবট্রাক্টর ডিজিটাল লজিক ডিজাইনের খুবই গুরুত্বপূর্ণ টপিকস। তো এক্সামে বেশিরভাগই এই টাইপের কোশ্চেন আসে যে ডিজাইন full subtractor using two half subtractor and an OR gate. এছাড়া এরকমও আসে যে ডিজাইন ফুল অ্যাডার using two half adder and an OR gate. তো দুইটা একই কনসেপ্ট। তো খুব শর্টকাট একটা টেকনিক আছে যার মাধ্যমে আমরা এটা ড্র করতে পারি। তো এটার জন্য দরকার পড়বে দুইটা কনসেপ্টের, একটা হলো হাফ সাবস্ট্রাক্টর এবং ফুল সাবস্ট্রাক্টরের বেসিক আইডিয়া। তো বেসিক আইডিয়া বলতে হাফ সাবস্ট্রাক্টরের এরকম ট্রুথ টেবিল এবং এরকম সার্কিট, যে হাফ সাবট্রাক্টরের ডিফারেন্সের ইকুয়েশন কি এবং ব্রোয়ের ইকুয়েশন কি। আমরা জানি ডিফারেন্সের ইকুয়েশন যদি এক্সর দিয়ে ড্র করি তাহলে সার্কিটটা এরকম হয়, এবং বড়োর জন্য এন্ড গেটের আগে এর যেহেতু এ প্রাইম, এই জন্য এ নটের জন্য একটা নট গেট দিতে হয়। এটা হলো আমাদের হাফ সাবস্ট্রাক্টর। তো ফুল সাবস্ট্রাক্টর এর কনসেপ্ট বলতে এটার ডিফারেন্স এবং বড়োর ইকুয়েশন এরকম এ এক্সর বি এক্সর সি। এটা ট্রুথ টেবিল, আমি এই ট্রুথ টেবিলের ডিটেলস আর যাচ্ছি না। তো আমার আরেকটা ভিডিও আছে, ওইটাতে এগুলোর বেসিক ট্রুথ টেবিল কীভাবে বানানো হয়, ইকুয়েশন কীভাবে হয়েছে, এগুলো দেওয়া আছে। তো এই ইকুয়েশন থেকে আমরা এই এ এক্সর বি এক্সর সি পেলাম, আর বড়োর ইকুয়েশন থেকে আমরা এরকম একটা ইকুয়েশন পাই। তো প্রথমেই আমাদেরকে যেহেতু দুইটা এখানে কোশ্চেনে সাধারণত থাকে যে দুইটা হাফ সাবট্রাক্টর দিয়ে একটা ফুল সাবট্রাক্টর ডিজাইন, তো এই জন্য আমরা প্রথমেই দুইটা হাফ সাবট্রাক্টর পরপর ড্র করে নিব। তো হাফ সাবট্রাক্টর ড্র করে নিই। তো আরেকবার দেখাই নিচ্ছি হাফ সাবট্রাক্টরের সার্কিটটা কেমন, এইরকম। তো একটা এক্সর এবং এন্ড গেট এন্ড নট গেট। তো আমি ড্র করছি, এটা হলো আমাদের এক্সর। তো ওইটারই মতো এ এবং বি ইনপুট দিব, আর একটা হলো আমাদের কি এরকম এন্ড গেট, বাট এ থেকে যখন আসবে তো এটা নট হয়ে যাবে, আর বি থেকে সরাসরি। তো এইভাবে আমাদের আউটপুট আসলো এ প্রাইম বি, আর এখানে এ এক্সর বি। ওকে, যেহেতু এটা একটা হাফ সাবস্ট্রাক্টর 1, তো আমাদের আরেকটা হাফ সাবস্ট্রাক্টর ড্র করতে হবে। এই দাগটা এই বরাবর দিব কারণ আমাদের এটা দরকার পড়বে। এইভাবে আরেকটা ড্র করে নিলাম, এখানে ক্রস দেব যাতে আমরা বুঝতে পারি যে এটার সাথে কানেকশন আছে, এটার সাথে কানেকশন নাই। এখানে নট গেট দেন এন্ড গেট। তো এখন যেহেতু আমরা ফুল সাবস্ট্রাক্টর থেকে দেখেছি যে ফুল সাবস্ট্রাক্টরের এই যে ফুল সাবস্ট্রাক্টরের ডিফারেন্সের ইকুয়েশন আমাদের এ এক্সর বি এক্সর সি।
তো আমরা এটা এখানে লিখে নিই যে ফুল সাবস্ট্রাক্টরের ইকুয়েশন dr ইকুয়াল টু a XOR b XOR c, এবং বড়টাও আমরা লিখে নিই। বড়টা কেমন ছিল, এই যেরকম 1 2 3 7। তো আমি এখান থেকে দেখেই লিখতেছি। 1 বলতে এটা যে 0 0, প্রাইমটাকে 0 ধরিয়ে আর নন প্রাইমটাকে 1 ধরি, 0 0 1। দেন 2 হলো ABC ABC অ্যান্ড ABC, সবগুলো লিখে নিলাম। এখন এটাকে আমাদের কাঙ্ক্ষিত আউটপুটে কনভার্ট করি। তো 1 2 2 মানে 0 1 0, আর 3 মানে হলো 0 1 1, আর 7 মানে 1 1, এই জন্য আমি একটাতেও ভার দিলাম না। ওকে, তো এই হলো আমাদের আউটপুট ফুল সাবস্ট্রাক্টর এর। ওকে, এখন আমাদের এইটা যদি ডিফারেন্স লিখি, তো আমাদের এই ডিফারেন্সের আছে কি a XOR b, এটা আমাদের অলরেডি আছে। এখন যদি আমি এখানে এটা এখানে অ্যাড করে দেই, তাহলে আমাদের এটাও যদি একটা XOR, তাহলে a XOR b এখানে সামথিং দিলে ওইটা হয়ে যাবে। তাহলে এখানে a XOR b, এখানে আমাদের এখানে কি লাগবে c, তাহলে আমরা এখানে c দিয়ে দিলাম। তাহলে a XOR b এটার সাথে c XOR হবে, হয়ে গেল। একটা আউটপুট পেয়ে গেলাম দুইটা হাফ সাবস্ট্রাক্টর ইউজ করে। এখন যেহেতু আমাদের এই ক্যারি অনুযায়ী আউটপুট আনতে হবে, তো যেহেতু এই আউটপুট আমাদের দরকার পড়ছে, তো এই আউটপুটের জন্য আমাদের সি দিতে হলো। তো এই সি যেহেতু দিয়েছি, তো আমাদের যেহেতু এই সার্কিটটা ফিক্সড, তো এইখানে আমাদের অটোমেটিক কিছু আউটপুট জেনারেট হয়েছে। যেমন এটা এ প্রাইম বি হয়েছে, এটা কি হবে, এটার সাথে এটা অ্যান্ড হবে, তাহলে এবং এ অ্যান্ড হওয়ার আগে এটা নট হয়ে যাবে, তাহলে এ XOR বি প্রাইম, এটা ডট মানে অ্যান্ড সি, এটা অলরেডি আমাদের হয়ে গেছে। তো এই বড় থেকে আমাদের এই টার্মগুলা আনতে হবে। তো এ XOR বি প্রাইম সি অ্যান্ড এ প্রাইম বি কীভাবে কমন নিলে এই টার্মগুলো আসে। তো দেখি সি কমন কোথায় কোথায় আছে, এইটাতে সি আছে, এটাতে সি আছে, নো এটাতে সি আছে, এবং এইটাতে সি আছে। তাহলে আমরা এই যেহেতু আমাদের এখানে XOR নট আছে, এই জন্য আমরা এইটার সাথে আর এটার সাথে নিব সি। কেন? কারণ এ প্রাইম বি প্রাইম থাকবে আর এখানে এ বি থাকবে। ওকে স্টুডেন্টস, যেহেতু আমাদেরকে এই টার্মগুলো এই ইকুয়েশনে আনতে হবে, কারণ এটা আমাদের আউটপুট, এইগুলো আমাদের টার্ম যেগুলো এখানে অটোমেটিক জেনারেট হয়েছে, তো এখানেও আমার এই টার্মগুলো জেনারেট করতে হবে। সো এমনভাবে কমন নিতে হবে যাতে এই টার্মগুলো আসে। তো এ প্রাইম বি, এই যে এই দুটাতে কমন আছে, এ প্রাইম বি তো আমি এ প্রাইম বি এখানে কমন নিতে পারি, আর এইটা এবং এটাতে সি কমন আছে, যেটা এখানে সি, এবং এ প্রাইম বি প্রাইম এবং এ বি, যেটা প্লাস করলে এক্স নর হবে, এটা এক্স নর। সো এইটা এবং এটা থেকে আমি কমন নিচ্ছি, এটা থেকে এবং এটা থেকে কমন নিচ্ছি। সি কমন নিলে এরকম একটা টার্ম আসবে, এ প্রাইম বি প্রাইম প্লাস এ বি, এই যে এ বি, সি কমন নিলাম। ওকে, আমি এই পাশে কমন না নিয়ে এই পাশে লিখলাম এটার সাথে মিলানোর জন্য। ওকে, দেন আমি এই দুইটা থেকে কমন নিই এ প্রাইম বি। ওকে, এ প্রাইম বি কমন নিলে আমার এখানে দেখছি সি প্রাইম প্লাস সি। আমরা জানি যে এক্স প্রাইম প্লাস এক্স ইকুয়াল টু 1, এই জন্য সি প্রাইম প্লাস সি 1 হয়ে যাবে। তো এই টার্মটা আমি যদি এখানে লিখি, এটা সমান এ এক্স নর মানে এক্স অর নট
ইন্টু সি প্লাস এটা 1 হয়ে যাবে এ প্রাইম বি। তো দেখতে পাচ্ছি এই টার্ম এখানে অলরেডি আছে, এই টার্ম এখানে অলরেডি আছে। তো এবং মাঝখানে একটা অর আছে, এই জন্য আমাদের একটা এক্সট্রা অর গেট লাগবে। তো আমরা এইটাকে এইখানে টেনে এনে এবং এইটাকে এখানে টেনে এনে আমরা একটা অর গেট দিয়ে দিতে পারি, যেটাই আসলে আমাদের বড়। তাহলে বড় সমান এই যে অর, মানে এটা সমান এ এক্স অর বি নট দিলে এক্স নট সি, এবং যেহেতু অর প্লাস এখান থেকে এটা আসলো এই যে এ প্রাইম বি, যেটা এটার সাথে মিলে গেছে। এবং আমাদের যে সাম ছিল, ডিফারেন্স ছিল, এই যে ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি, এই যে ডিফারেন্স, এই যে ডিফারেন্সের সাথে মিলে গেল। আর এই বড়, এই যে বড়, এই বড়র সাথে মিলে গেল। সো বিওর স্টুডেন্ট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং শর্ট টেকনিকটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টসে জানাবেন। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম।